যুক্তরাষ্ট্রের আবহাওয়া কর্মকর্তা ও গণমাধ্যমের বরাতে জানা যায়, সপ্তাহ জুড়ে দফায় দফায় প্রচণ্ড ঠান্ডা ও তুষারঝড়ে দেশটিতে প্রাণ হারিয়েছে অন্তত 50 জন। দর্শক, এই বিষয়ে যুক্তরাষ্ট্র থেকে জানিয়েছেন সহকর্মী কামরুজ্জামান হেলাল। কয়েকটি স্টেটে সপ্তাহ জুড়ে দফায় দফায় প্রচণ্ড ঠান্ডা ও তুষারঝড়ে অন্তত 50 জন নিহত হওয়ার পাশাপাশি সাধারণ মানুষের জনজীবন কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছে। 12 জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের 9টি স্টেটে মৃত্যুর খবর পাওয়া গেছে, যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। টেনেসিতে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি 14 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্টেটের ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি, যার মধ্যে সোমবার তুষারের কারণে হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে এক ট্রাক চালক নিহত হয় বলে নিশ্চিত করেছে পুলিশ। তুষারঝড়ের যে আরকানসাস, ইলিনয়, কানসাস, মিসিসিপি, মিশিগান, নিউ ইয়র্ক, ওরেগন এবং উইসকনসিনে প্রাণহানির খবর পাওয়া গেছে। আবহাওয়াবিদরা আশা করছে আগামী সপ্তাহে সবকিছু ধীরে ধীরে যাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সবকিছু রাস্তাঘাট সবকিছু নিয়মাফিক ফিরে আসবে, তেমনটি প্রত্যাশা করছে আবহাওয়াবিদরা। তো যুক্তরাষ্ট্র থেকে এই ছিল আমার কাছে তুষারঝড় সম্পর্কে সর্বশেষ।